আজকের ভিডিওতে আমি শেখাবো কীভাবে তোমরা নিজেদের ফোনের যে সাউন্ড আছে সেটাকে ইনক্রিজ করতে পারবে। আমরা অনেকেই দেখেছি যে আমাদের ফোনের সাউন্ড কিন্তু আস্তে আস্তে কম হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা কোনো কিছু শুনতে পাই না, বা কোনো ভিডিও দেখতে পাই না, বা কোনো গান শুনতে পাই না। তো অনেক সমস্যা কিন্তু দেখা দেয়। কিন্তু আজকের ভিডিওতে আমি এমন একটা সিক্রেট টিপস বলবো যার সাহায্যে তোমরা নিজেদের ফোনের সাউন্ডকে দ্বিগুণ ইনক্রিজ করতে পারবে। মানে তোমার যে সাউন্ড কোয়ালিটি আছে তার থেকে কিন্তু অনেক বেশি তোমার সাউন্ড কিন্তু ফোনের বেড়ে যাবে। তার জন্য কী করতে হবে না, এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে। সবার প্রথমে গুগল প্লে স্টোর থেকে ভলিউম বুস্টার সাউন্ড বুস্টার নামের অ্যাপ্লিকেশানকে ডাউনলোড করতে হবে। এটাকে অলরেডি কিন্তু 1 কোটির উপরে লোক ডাউনলোড করে রেখেছে, আর রেটিং আছে 4.5। তো এই অ্যাপ্লিকেশানটাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। করার পর এই অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে দেবে। তো আমরা দেখো অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করে রেখেছি। করার পর এটাকে ওপেন করছি। ওপেন করলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখো এখানে সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ নিচে 60%, 100%, 160% ম্যাক্সিমাম সবই আছে। এছাড়া দেখো নিচে দেখো মিউজিকের অপশান দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা চাইলে মিউজিক সেট করতে পারো। তো এবার কি করবে না, উপরে দেখো গোল একটা অপশান আছে, তো সেটা থেকে তোমার সাউন্ড চাইলে বাড়াতে কমাতে পারবে। তো তোমাদেরকে বলে দিই কী করবে। সবার প্রথমে এখানে যে 60% আছে সেটাকে সেট করবে। করার পর কিছুক্ষণ তোমার ফোনে মিউজিক চালাবে। চালানোর পর আবার কিছুক্ষণ পর 60% থেকে এটাকে 100% করবে। 100% করার পর আবার মিউজিক শুনবে। মিউজিক শোনার পর আবার কিছুক্ষণ পর এটাকে 160% করবে। করার পর আবার কিছুক্ষণ মিউজিক শুনবে। তো তখন দেখতে পারবে যে নিজেদের কিন্তু সাউন্ড অনেক বেড়ে গেছে। তো তারপর যদি মনে হয় যে আরেকটু সাউন্ড বাড়ানোর দরকার, তখন কিন্তু কিছুক্ষণ পর ম্যাক্সিমামে তোমরা সেট করতে পারো, তখন কিন্তু সাউন্ড শুনতে পারো। তো এরকমভাবে কিন্তু তোমরা দেখতেই পারবে যে তোমাদের ফোনের যে সাউন্ড ছিল আগের সাউন্ড কোয়ালিটি, তার থেকে কিন্তু অনেক বেশি সাউন্ড বেড়ে গেছে ফোনে। একবারে কিন্তু কেউ 160% বা ম্যাক্সিমাম করবে না, তাহলে কিন্তু তোমাদের ফোনের যে স্পিকার আছে সেটা কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো আস্তে আস্তে এটাকে কিন্তু বাড়াবে, তাহলে কিন্তু স্পিকার ড্যামেজ হয়ে যেতে পারে। তো আশা করছি বন্ধুরা এরকম করে তোমরা নিজেদের ফোনের স্পিকারের সাউন্ডকে বাড়াতে পারবে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা সব খুব কাজে লাগবে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।